সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন ভিভো IQOO Z6 ওই ফোনটি গত 2 মাস আগে লঞ্চ হয়ে গিয়েছিল। তো ফাইনালি ভিভো IQOO Z6 Lite এই ফোনটিও গত সপ্তাহে ইন্ডিয়ার বাজারে লঞ্চ করে দিয়েছে। হয়তোবা আগামী 1 মাসের মধ্যে বাংলাদেশ মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবেল লঞ্চ হয়ে যাবে। এই ফোনটি অবশ্যই ইন্ডিয়ার বাজারে দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, 4GB 64GB এবং 6GB 128GB। IQOO Z6 Lite এই ফোনটির হাইলাইটের বিষয় যেসব কিছু দেখছে, স্ন্যাপড্রাগন 4 Gen 1, 50 মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা সেন্সর, ব্যাটারিটি থাকছে খুবই ভালো মানের 5000 mAh এর একটি বিগ ব্যাটারি। তো ফাইনালি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এই ফোনটিতে কী কী স্পেসিফিকেশন থাকছে, এই ফোনটির দামি বা কেমন হতে পারে, দাম হিসাবে কতটুকু ভ্যালু ফর মানি প্রোভাইড করছে, এইসব কিছু প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, সব সময়ের মতো আজকের এই ভিডিওতে আমি আছি RJ সাইমন। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সর্বপ্রথম এই স্মার্টফোনটির লুক আর বিল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটি দেখতে যথেষ্ট চমৎকার লুকসের একটি ডিজাইন। যারা IQOO ফোনের লাভার রয়েছেন তাদের কাছে অবশ্যই এক দেখাতেই নজর কাড়বে। ফোনটি রিয়ার প্যানেলটিতে আসলে দেখা যায় খুবই সুন্দর দুইটি ক্যামেরা মডিউল, তার পাশেও রয়েছে একটি ডুয়াল LED ফ্ল্যাশ লাইট, নিচের অংশে রয়েছে IQOOর ব্র্যান্ডিং, দেখতে অবশ্যই খুবই চমৎকার দেখাচ্ছে। এই ফোনটির সিকিউরিটি সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুবই ফাস্ট এবং অ্যাকুরেট বলেই জানা গিয়েছে। অবশ্যই ফোনটির ওজনে রাখা হয়েছে 194 গ্রাম, খুবই স্লিম হালকা পাতলা একটি ফোন, যার কারণে এক হাতে খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। এর বডি এবং ফ্রেম ম্যাটেরিয়ালে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেটের, যেটি একটি প্লাস্টিক বডি তৈরি, তবুও এই ফোনটি দেখতে যথেষ্টই চমৎকার দেখাচ্ছে। ফোনটির ফুডস অ্যান্ড বাটন হিসেবে দেখছে পাওয়ার বাটন, ভলিউম রকার, স্পিকার গিল্ট এবং USB Type-C 2.0, 3.5mm হেডফোন জ্যাক। অবশ্যই এই ফোনটির আরেকটি ভালো ব্যবহার হচ্ছে এখানে দুইটি সিম কার্ড স্লট ব্যবহার করা যাচ্ছে, পাশাপাশি এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করারও সুবিধা রয়েছে। আপনি চাইলে আপনার ইচ্ছে মতন ফোনের স্টোরেজটাও বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই এই ফোনটি কয়েকটি কালারে লঞ্চ হবে, ব্ল্যাক, সিলভার, গ্রিন ইত্যাদি। পার্সোনালি এই ফোনটির কালারগুলো আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ দিন শেষে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি। এইবার আসা যাক এই ফোনটির ডিসপ্লে সেকশনে। এখানে আসলে দেখা যায় খুবই সুন্দর 6.58 ইঞ্চির একটি IPS LCD ডিসপ্লে, যেটি কিনা ফুল HD প্লাস রেজুলেশনের এবং 400 fps ডেন্সিটি। অবশ্যই এর ডিসপ্লেটি থাকবে 120 হার্জের রিফ্রেশ রেট এবং মাল্টিটাস্কিং। দর্শক বন্ধুরা, এর ডিসপ্লে কোয়ালিটি কেমন হবে বলতে গেলে, এখানে একটি ফুল HD প্লাস রেজুলেশনের IPS LCD ডিসপ্লে হওয়াতে শার্পনেসের ঘাটতি একদমই হবে না। 120 হার্জের রিফ্রেশ রেট হওয়াতে অনায়াসে টাচ রেসপন্সটাও ভালোভাবে পেয়ে যাবেন। আরেকটি ভালো ব্যবহার হচ্ছে এখানে 400 fps ডেন্সিটি থাকার কারণে এই ডিসপ্লেটি যথেষ্ট কালারফুল হবে। তবুও আমার কাছে মনে হয়েছে এখানে যদি একটি পাঞ্চল কাটিংয়ের IPS LCD ডিসপ্লে হলো যথেষ্ট চমৎকার দেখা যেত এর ডিসপ্লেটি। তবুও এই ফোনটির বাজেট বিবেচনার দিকে দেখলে অবশ্যই এর ডিসপ্লেটি ইজিলি মেনে নেওয়া যায়। এইবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটির রিয়ার প্যানেলটিতে আসলে দেখা যায় খুবই সুন্দর দুইটি ক্যামেরা মডিউল, যার মেন ক্যামেরা সেন্সর হিসেবে থাকছে একটি 50 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের জাএফ 1.8 অ্যাপারচার এবং সেকেন্ডটিতে রয়েছে একটি 2 মেগাপিক্সেলের মাইক্রো লেন্স জাএফ 2.4 অ্যাপারচার। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট রেকর্ড করা যাবে 1080 30 fps ফুল HD প্লাস রেজুলেশনে। ফোনটির সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে একটি 8 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স জাএফ 2.0 অ্যাপারচার। এর সেলফি ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট রেকর্ড করা যাবে 1080 30 fps ফুল HD প্লাস রেজুলেশনে। দর্শক বন্ধুরা, এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স কেমন হবে? আপনারা অনেকেই জানেন ভিভো IQOO ফোনগুলোর ক্যামেরা পারফরমেন্স কেমন হয়ে থাকে। এখানে 50 মেগাপিক্সেলের সেন্সরটি যথেষ্ট ভালোভাবে অপটিমাইজ করা যাচ্ছিল, তবুও আপনাদের সুবিধাতে এখানে কয়েকটি ফটো স্যাম্পল দেখানো হয়েছে, অবশ্যই সেখান থেকে ধারণা নিতে পারেন। এখানে প্রত্যেকটি ফটো কোয়ালিটি ভালোভাবে অপটিমাইজ করা যাচ্ছিল, আর ভিডিও কোয়ালিটি ওভারঅল ঠিকঠাকই ছিল। তবে আমার কাছে এই ফোনটির সেলফি ক্যামেরাটি একটু কম বলেই মনে হয়েছে। এখানে যদি 8 মেগাপিক্সেল না দিয়ে যদি 16 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা দেওয়া যেত, তাহলে দুর্দান্ত সেলফির ফটো পাওয়া যেত এই ফোনে। সো বলতে গেলে এই ফোনটির ফটো এবং ভিডিও কোয়ালিটি ওভারঅল ঠিকঠাক ছিল, আর বাজেটের দিকে তাকালে এই ফোনটি অবশ্যই এর ক্যামেরাটি মেনে নেওয়া যায়। এই ফোনটির আউট অফ দ্য বক্স থাকছে অ্যান্ড্রয়েড 12 ভার্সন, আর UI হিসেবে থাকছে Funtouch 12 ভার্সন। অবশ্যই আগেই বলা হয়েছে এই ফোনটি দুটি ভেরিয়েন্টই ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়েছে, 4GB 64GB এবং 6GB 128GB। এই দুটি ভেরিয়েন্টেই অ্যাভেলেবেল লঞ্চ হবে। তো এইবারে কথা বলা যাক এই ফোনটির প্রসেসরের সেকশনে।
এখানে আসলে দেখা যায় কোয়ালকম স্ন্যাপড্রাগন 4 Gen 1, যেটি 6 nm আউট অফ পিকচারে বিল্ড করা একটি octa-core CPU, আর জিপিইউ হিসেবে দেখছে অ্যাড্রেনো। তবে অ্যাড্রেনোর পয়েন্টটা সঠিক বলা যাচ্ছে না, কারণ এই চিপসেটটি একদম নিউ 2022 সালের লেটেস্ট টেকনোলজির একটি চিপসেট। অবশ্যই এই চিপসেটটি লঞ্চ হয়েছে 2022 সালের সেপ্টেম্বর মাসের প্রথম মাসের শুরুর দিকে। সো বুঝতেই পারছেন কোয়ালকম স্ন্যাপড্রাগন 4 Gen 1 আরও থাকছে 6 nm। দর্শক বন্ধুরা, এই চিপসেটটির পারফরমেন্স কেমন হবে? এখানে পাবজি, ফ্রি ফায়ার, আশপল 9, কল অফ ডিউটি এই ধরনের গেমগুলো অনায়াসে হাই সেটিংসে খেলতে পারবেন, কোনো ধরনের ল্যাগস বা ফ্যান্ডম লক্ষ্য করবেন না। আর যারা মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং, ফটো এডিটিং এই ধরনের কাজ করে থাকেন তারা অনায়াসে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা একটি লেটেস্ট টেকনোলজির নতুন মডেলে একটি ভালো চিপসেট পাচ্ছেন, এটি অবশ্যই ভালো দিক। আর পার্সোনালি আমি যতটুকু জানতে পেরেছি এই চিপসেটের পারফরমেন্স যথেষ্ট ভালো করবে, আর বাজেট বিবেচনা হিসাব করলে এই প্রসেসরটি ইজিলি মেনে নেওয়া যায়। এইবার আসা যাক এই ফোনটির ব্যাটারি সেকশনে। এখানে আসলে দেখা যায় 5000 mAh বেশ বড়সড় একটি ব্যাটারি, সাথে রয়েছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। দর্শক বন্ধুরা, এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ কেমন হবে? আমিও বলবো এখানে একটি 6 nm ভালো প্রসেসর থাকার কারণে অনায়াসে 1 দিন থেকে 1.5 দিন মতো ব্যাটারি ব্যাকআপটিও পেয়ে যাবেন। এইবার কথা বলা যাক এই ফোনটির প্রাইস এবং লঞ্চিং ডেট নিয়ে। এই ফোনটি অলরেডি গত সপ্তাহে ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়ে গিয়েছে। আগামী 1 মাসের মধ্যে বাংলাদেশ মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবেল লঞ্চ হয়ে যাবে। এই ফোনটি ইন্ডিয়ার বাজারে 4GB 64GB ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 13,999 রুপি, আর 6GB 128GB ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 15,499 রুপি, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা যায় 4GB 64GB দাম হতে পারে 18,500 টাকা, আর 6GB 128GB ভেরিয়েন্টের দাম হতে পারে 20,500 টাকা আশেপাশে থাকবে। তবে এর দামটা একটু কম বেশি হতে পারে, কারণ বাংলাদেশের ডলারের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে, যার কারণে একটু দামটা কম বেশি হতে পারে। তো দর্শক বন্ধুরা, সব কিছু মিলিয়ে এই ছিল প্যাকেজ। এবারে যদি এই ফোনটির বাজেট বিবেচনা হিসেব করলে এই ফোনটির ভালো দিকগুলো নিয়ে যদি আরেকবার বলি, প্রথমত আমি বলবো এই ফোনটি যথেষ্ট গুড লুকিং এর একটি ডিজাইন। দ্বিতীয়ত এখানে একটি খুবই ভালো মানের চিপসেট অফার করছে স্ন্যাপড্রাগন 4 Gen 1। তৃতীয়ত 5000 mAh একটি বিগ ব্যাটারি পাচ্ছেন। এর ক্যামেরা কোয়ালিটি ওভারঅল 50 মেগাপিক্সেলের ঠিকঠাকই রয়েছিল, ডিসপ্লে কোয়ালিটি ওভারঅল ঠিকঠাকই রয়েছে। তো দর্শক বন্ধুরা, 18 থেকে 20,000 টাকা বাজেট সেগমেন্টে এই ফোনটি আপনার জন্য কেমন হবে? আমি বলবো এরকম প্রাইস পয়েন্টে আপনার জন্য অনেক কিছু অফার করছে এই ফোনে। তো এইবার আমাদের আসলে দেখার পালা এই ফোনটি লঞ্চ হলে কেমন পারফরমেন্স করে থাকে। আই হোপ এই স্মার্টফোনটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করতে পেরেছি। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকবেন। তো আপনার একটি সাবস্ক্রাইব আমাকে করতে পারেন নিত্য নতুন আপকামিং স্মার্টফোনের ভিডিও বানাতে সহায়তা করে। সো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।